এটা কি শুধু পোর্টেবল স্পিকার নাকি স্মার্ট স্পিকার? হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু টাইম স্কয়ার। আজকে আমার হাতে এটা হচ্ছে হ্যাবিটের M3 মিরর অ্যালার্ম ক্লক একটা স্পিকার, অর্থাৎ ব্লুটুথ স্পিকার। সো প্রথমে এই কানেক্টিভিটি হিসেবে থাকবে এটার মধ্যে ব্লুটুথ। তো চলুন আগেই আনবক্স করে ফেলি। সো ফার্স্টে হচ্ছে একটা মাইক্রো ইউএসবি কেবল প্লাস হচ্ছে অক্সিলারি পোর্ট। তো এরপর আমাদের মূল আকর্ষণ স্পিকারটা। ওকে, এই যে মিরর টাইপ একটা স্পিকার, নিজেকেও দেখা যাবে প্লাস আরো অনেক কিছু দেখা যাবে এটার মধ্যে। ও আর আছে একটা ম্যানুয়াল। সো এটাতে আপনার ব্লুটুথ ভার্সন হিসেবে দেওয়া হয়েছে 5.0 আর এটার ট্রান্সমিশন ডিসটেন্স হিসেবে পেয়ে যাবেন 10 মিটার পর্যন্ত। আউটপুট পাওয়ার হিসেবে আপনারা পাবেন হচ্ছে 3 ওয়াট এন্ড এসএনআর অর্থাৎ হচ্ছে সিগন্যাল টু নয়েজ রেশিও রাখা হয়েছে 70 ডিবি পর্যন্ত। ফ্রিকোয়েন্সি রেসপন্স হিসেবে পেয়ে যাচ্ছেন 100 to 20 হার্টজ পর্যন্ত। আর এটার ব্যাটারি ক্যাপাসিটি হিসেবে দেওয়া হয়েছে 1200 mAh এর ব্যাটারি। দেখতে ছোট হলেও কিন্তু ব্যাটারিটা বেশ ভালোই দেওয়া হয়েছে। আর এটা চার্জ হতে সময় লাগবে 2 আওয়ার্স এর মতো। কন্টিনিউয়াস মিউজিক প্লে টাইম হিসেবে আপনারা 4 to 6 আওয়ার্স এর মতো রান করতে পারবেন। আর হচ্ছে এটা আপনারা ইনডোর একটা বেটার এক্সপিরিয়েন্স পাবেন। ওইখানে আপনারা মিউজিক বা যে কোনো ইনডোর হিসেবে একটা সম্পূর্ণ একটা রুমকে ভালো ব্যাকআপ দিবে। আর এটাতে শুধু আপনারা স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন না, আপনারা হচ্ছে এটাকে টাইম এন্ড টেম্পারেচারের ডিসপ্লে দেখার জন্য এটা ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আপনার অ্যালার্মটাও আছে। সো ঘুম থেকে ওঠার জন্য অ্যালার্ম একটা প্রয়োজনীয় জিনিস। তো এটাই আপনারা অ্যালার্ম সেট করে ঘুমাতে পারবেন এন্ড ডেইলি আপনাদেরকে এটার অ্যালার্মের যে টিউনটা সেটা শুনে আপনাদের ঘুম ভাঙাবে। তো চলুন এখন অন করে দেখাই আমরা। এই যে আমরা অন করে ফেললাম, এখানে ডিসপ্লেটা চলে আসছে। তো ফার্স্টে আপনারা এখানে টাইমার সেট করে নিতে পারবেন। টাইমার সেট করলে সেটা সেভাবে সবসময় টাইম দেখাবে। আর হ্যাবিট M3 তে ব্লুটুথ মিউজিক ছাড়াও আরো কিছু অপশন আছে, যেমন হচ্ছে FM রেডিও মোড, তারপর মাইক্রো এসডি কার্ড মোড, অর্থাৎ আপনারা হচ্ছে এসডি কার্ড ভরেও এটা কিন্তু ইউজ করতে পারবেন আপনাদের মিউজিক রান করার জন্য। আর এটার মধ্যে কিন্তু আছে 3 ব্রাইটনেস লেভেল, অর্থাৎ 3টা ব্রাইটনেস লেভেল হিসেবে আপনারা কন্ট্রোল করতে পারবেন। সো চলুন এখন হচ্ছে একটু মিউজিকটা প্লে করে দেখি কেমন সাউন্ড দেয়। Believe and you will see all the colors in the sky. তো শুনলেনই তো মিউজিকটা কেমন। আর এটা হচ্ছে আপনাদের ইন্টারভিউর জন্য একটা বেটার চয়েস হতে পারে। তো আর দেরি কেন, আপনারা টাইম, অ্যালার্ম প্লাস ব্রাইটনেস মোড হিসেবে নাইট অ্যান্ড ডেতে একটা স্পিকার চাচ্ছেন যেটা টাইম অ্যান্ড সব কিছুই দিবে আর কি। তো আর দেরি কেন, এখন এই স্মার্ট স্পিকারটি পারচেস করে ফেলুন আমাদের টাইম স্কয়ার পেজ থেকে অ্যান্ড আমাদের সাথেই থাকুন। সো টিল দেন, আল্লাহ হাফেজ।